এই এলএস কথাটির অর্থ হলো লিভোস্যালবুটামল। এসএফ কথাটির অর্থ হলো সুগার ফ্রি। ডেক্সট্রামিথাফেন হাইড্রোব্রোমাইড সাধারণত ড্রাই কফ অর্থাৎ শুকনো কাশির ক্ষেত্রে দেওয়া হয়। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি বিভিন্ন ধরনের কফ সিরাপ সম্পর্কে। মার্কেটে আমরা বিভিন্ন ধরনের কফ সিরাপ দেখে থাকি। তো কোন কফ সিরাপটির ব্যবহার কীরকম বা কোন কফ সিরাপটি আমাদের শরীরে কিভাবে কাজ করে সেই সম্পর্কেই আজকের ভিডিওটি। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর এই রকমই মেডিকেল রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক। কফ সিরাপগুলিকে নিয়ে আলোচনা করার আগে জেনে নেব যে কফ কয় ধরনের হয়ে থাকে। কফ সাধারণত দুই ধরনের হয়ে থাকে। একটা হলো ওয়েট কফ, ভেজা কাশি, আরেকটা হলো ড্রাই কফ, শুকনো কাশি। ওয়েট কফ অর্থাৎ ভেজা কাশিতে ছাতিতে কফ জমে থাকে, ছাতি ভারী ভারী মনে হয় আর কফটাকে বডি বাইরে বের করে দেওয়ার চেষ্টা করে। আরেকটি হলো ড্রাই কফ, শুকনো কাশি। শুকনো কাশিতে কোনো কফ জমে থাকে না, এতে শুধু কাশি হয়, গলা খিচখিচ করে আর গলা ব্যথা হতে পারে। এবার আমরা এক একটি কফ সিরাপ নিয়ে আলোচনা করব। প্রথমেই যে আমরা কফ সিরাপটি নিয়ে আলোচনা করব সেটি হলো জেডেক্স। এই সিরাপটিতে মূলত দুটি কম্পোজিশন মিলিয়ে তৈরি, ডেক্সট্রামিথাফেন হাইড্রোব্রোমাইড 10 mg, ক্লোরফেনহাইরামিন ম্যালেট 2 mg। এটি একটি ড্রাই কফ সিরাপ অর্থাৎ এটি শুকনো কাশিতে ব্যবহার করা হয়। যে সমস্ত কফ সিরাপে আপনি ডেক্সট্রামিথাফেন হাইড্রোব্রোমাইড দেখবেন সেইগুলি সাধারণত ড্রাই কফ অর্থাৎ শুকনো কাশির জন্য দেওয়া হয়। ডেক্সট্রামিথাফেন হাইড্রোব্রোমাইডের কাজ হলো এটি একটি কফ সাপ্রেসেন্ট অর্থাৎ এটি কফকে সাপ্রেস করে দেয়, ফলে অতিরিক্ত কাশির পরিমাণটা অনেকটা কমে যায়। আর ক্লোরফেনহাইরামিন ম্যালেট এটি একটি অ্যান্টি অ্যালার্জিক, যা অ্যালার্জির কারণে হওয়া কাশিকে কমাতে সাহায্য করে। এবার আমরা যে কফ সিরাপটি নিয়ে আলোচনা করব সেটি হলো ব্রোজেডেক্স। এই কফ সিরাপটি হলো মূলত একটি ওয়েট কফ সিরাপ অর্থাৎ এটি ভেজা কাশিতে দেওয়া হয়। এই সিরাপটি মূলত 4টি কম্বিনেশন নিয়ে তৈরি, টারবুটালিন 1.25 mg, ব্রোমহেক্সিন 4 mg, গুয়াইফেনিসিন 50 mg, মেনথল 2.5 mg। টারবুটালিন হলো একটি ব্রঙ্কোডাইলেটর যা শ্বাসনালীর রাস্তাকে প্রশস্ত করে, যার ফলে ভেতরে জমে থাকা কফ অতি সহজে বাইরে বেরিয়ে আসতে পারে। যে সমস্ত পেশেন্টদের কাশির সাথে সাথে একটু শ্বাসকষ্টের সমস্যা আছে তাদের ক্ষেত্রে এটি খুব কার্যকরী। ব্রোমহেক্সিন হলো একটি মিউকোলাইটিক। কফ যদি খুব ঘন হয় তাহলে কফটিকে পাতলা করে কাশির মাধ্যমে বাইরে বের করে আনতে সাহায্য করে। গুয়াইফেনিসিন হলো একটি এক্সপেক্টোরেন্ট যা শ্বাসনালীতে জমে থাকা আঠালো কফের আঠালোতা হ্রাস করে শ্বাসনালী থেকে বাইরে বের করে আনতে সাহায্য করে। মেনথল হলো একটি অর্গানিক কম্পাউন্ড অর্থাৎ এটি একটি জৈব যৌগ। এর প্রধান কাজ হলো ঠান্ডা অনুভব করানো এবং গলায় সামান্য জ্বালা ভাব থেকে মুক্তি দেওয়া। জেডেক্স আর ব্রোজেডেক্স এর সেম কম্পোজিশানে আরও দুটি মেডিসিন আসে, একটি হলো জেডেক্স এসএফ আর একটি হলো ব্রোজেডেক্স এসএফ। এই এসএফ কথাটির অর্থ হলো সুগার ফ্রি অর্থাৎ এর কোনো মিষ্টি ভাব থাকে না। এবার আমরা যে সিরাপটি নিয়ে আলোচনা করব সেটা হলো জেডেক্স প্লাস। জেডেক্স প্লাস সিরাপটি মূলত ড্রাই কফ অর্থাৎ শুকনো কাশি এছাড়া কোল্ড অর্থাৎ ঠান্ডা লাগলে এই সিরাপটি দেওয়া হয়। জেডেক্স প্লাস সিরাপটি মূলত 3টি কম্পোজিশন নিয়ে তৈরি, ডেক্সট্রামিথাফেন হাইড্রোব্রোমাইড 10 mg, ফেনাইলফাইরিন 5 mg, ক্লোরফেনহাইরামিন ম্যালেট 2 mg। ডেক্সট্রামিথাফেন হাইড্রোব্রোমাইড আমরা প্রথমেই দেখেছি যে ডেক্সট্রামিথাফেন হাইড্রোব্রোমাইড ড্রাই অর্থাৎ শুকনো কফে দেওয়া হয়। ডেক্সট্রামিথাফেন হাইড্রোব্রোমাইড এটি একটি কফ সাপ্রেসেন্ট, এটি কফটিকে সাপ্রেস করে দেয়, ফলে কাশির পরিমাণ অনেকটা কমে যায়। ফেনাইলফাইরিন হলো একটি নেজাল ডিকনজেস্টেন্ট অর্থাৎ এটি বন্ধ নাক থেকে মুক্তি দেয়। ক্লোরফেনহাইরামিন ম্যালেট হলো একটি অ্যান্টি অ্যালার্জিক যা অ্যালার্জির উপসর্গ যেমন সর্দি, চোখ জলজলে ভাব এবং হাঁচি থেকে মুক্তি দেয়। এবার আমরা যে কফ সিরাপটি নিয়ে আলোচনা করব সেটি হলো জেডেক্স পি। এই জেডেক্স পি সিরাপটি মূলত বাচ্চাদের দেওয়া হয়। বাচ্চাদের ঠান্ডা লাগা থেকে জ্বর ভাব, গা হাত পা ব্যথা, সর্দি ভাব ক্ষেত্রে এই সিরাপটি দেওয়া হয়। এই সিরাপটি মূলত 5টি কম্বিনেশন নিয়ে তৈরি, ক্লোরফেনহাইরামিন ম্যালেট 0.5 mg/5 ml, প্যারাসিটামল
125 mg per 5 ml, phenylpyrene 5 mg per 5 ml, sodium citrate 60 mg per 5 ml, menthol 1 mg per 5 ml। ক্লোরফেনহাইরামিন ম্যালেট এর কাজ হলো, আমরা একটু আগেই দেখলাম, ক্লোরফেনহাইরামিন ম্যালেট একটি অ্যান্টি অ্যালার্জিক যা অ্যালার্জির কারণে হওয়া কাশি বা ঠান্ডা লাগা থেকে মুক্তি দেয়। প্যারাসিটামল হলো একটি অ্যানালজেসিক আর অ্যান্টিবায়োটিক। এর কাজ হলো ঠান্ডা লাগার ফলে যে জ্বর ও গা হাত পা ব্যথা হয়, সেই জ্বর বা গা হাত পা ব্যথা থেকে এটি মুক্তি দিতে সাহায্য করে। ফেনাইলফাইরিন হলো একটি নেজাল ডিকনজেস্টেন্ট, অর্থাৎ এটি বন্ধ নাক থেকে মুক্তি দেয়। সোডিয়াম সাইট্রেটের কাজ হলো, এটি হলো একটি মিউকোলাইটিক যা কফকে পাতলা করে এবং আলগা করে কাশির মাধ্যমে বাইরে বের করে আনতে সাহায্য করে। মেনথল এর প্রধান কাজ হলো ঠান্ডা অনুভব করানো এবং গলায় সামান্য জ্বালা ভাব থেকে মুক্তি দেওয়া। এবার আমরা যে কফ সিরাপটি নিয়ে আলোচনা করব সেটি হলো ব্রোজেডেক্স এলএস। এটি হলো একটি ওয়েট কফ সিরাপ, অর্থাৎ এটি ভিজে কাশিতে দেওয়া হয়। এই এলএস কথাটির অর্থ হলো লিভোস্যালবুটামল। এই সিরাপটি মূলত 3টি কম্পোজিশন নিয়ে তৈরি: লিভোস্যালবুটামল 1 mg, অ্যামব্রক্সল 30 mg, গুয়াইফেনেসিন 50 mg। লিভোস্যালবুটামল হলো একটি ব্রঙ্কোডাইলেটর যা শ্বাসনালীর রাস্তাকে প্রশস্ত করে, যার ফলে ভেতরে জমে থাকা কফ অতি সহজে বাইরে বেরিয়ে আসতে পারে। যে সমস্ত পেশেন্টদের কাশির সাথে সাথে একটু শ্বাসকষ্টের সমস্যা আছে, তাদের ক্ষেত্রে এটি খুব কার্যকরী। অ্যামব্রক্সল হলো একটি মিউকোলাইটিক। কফ যদি খুব ঘন হয় তাহলে কফটিকে পাতলা করে কাশির মাধ্যমে বাইরে বের করে আনতে সাহায্য করে। গুয়াইফেনিসিন হলো একটি এক্সপেক্টোরেন্ট যা শ্বাসনালীতে জমে থাকা আঠালো কফের আঠালোতা হ্রাস করে শ্বাসনালী থেকে বাইরে বের করে আনতে সাহায্য করে। তো এই ছিল আজকের আলোচনা বেশ কিছু কফ সিরাপ সম্পর্কে। যে কোনো কফ সিরাপ গ্রহণের আগে অবশ্যই আপনার ডাক্তারবাবুর সাথে পরামর্শ করে নেবেন। ভিডিও দেখে কেউ কফ সিরাপ গ্রহণ করবেন না। এই ভিডিওটি কেবলমাত্র এডুকেশন পারপাসের জন্যই বানানো। তো দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার নেক্সট ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।